হ্যালো গাইস, আমার ভীষণ পছন্দের একটা জিনিসের আনবক্সিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সেটা ছিল একটা মহাদেবের মূর্তি, আর তার সাথে দিয়েছিল 101টা ধূপকাঠি। তো আমি ফার্স্টেই আনবক্সিং করলাম। ফার্স্টেই মহাদেবের মূর্তিটা ছিল, তারপরে 101টা ধূপকাঠি দিয়েছিল তার সাথে। তো মূর্তিটা আনবক্সিং করে তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর, একবার শুধু দেখো, দেখলেই মন জুড়িয়ে যাবে। তো মূর্তিটাকে আমি আমার পড়ার টেবিলে রেখেছি, ও তার সাথে যে ধূপকাঠিগুলো দিয়েছিল ওগুলো জ্বালিয়ে কত সুন্দর যে দেখতে লাগছে তোমাদের কি বলবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীতে আরও নানান রকম ভিডিও পাওয়ার জন্য। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।